একটা সময় অভিমানরা এমনভাবে জেকে বসে যে সে মানুষটার জন্য মন কাঁদে ঠিকই, তবুও তার কাছে আর ফেরা হয় না। সে মানুষটার সাথে যোগাযোগ আর হয় না ঠিকই, তবে তাকে ভুলে যাওয়া কিংবা মন থেকে মুছে ফেলা যায় না কোনোভাবেই কোনোদিন। হয়তো একটা সময়ে ব্যাকুলতারা বোবা পঙ্গু হয়ে যায়, কথা কিংবা ডানা মেলে তার আকাশে উঠতে পারে না, বাধা পেয়ে ফিরে ফিরে আসে। নিজের আকাশটা ততদিনে নিজের আর থাকে না, অন্যের দখলে চলে যায়। তবে অনুভূতিরা ঠিকই রয়ে যায়। কোনো এক অমাবস্যায় আধার কালো গভীর রাতে জেগে থাকার নিশাচর এক পাখি হয়ে স্নায়ুতে ধুলো পড়ে জমে থাকা স্মৃতিরা মাথাচাড়া দিয়ে ওঠে। সে রাতে ঘুম নামক প্রশান্তির বস্ত্রটা দু চোখ জুড়ে আর নেমে আসে না। তবে চোখের নোনা জলগুলো ঝর্ণার রূপিত হয়। কোনো এক পূর্ণিমার রাতে দূরের আকাশে থালার মতো চাঁদ ওঠে, জোছনায় প্লাবিত হয় চারপাশ। জোনাকেরা এসে কথা কয়, তবে সে রাতে স্মৃতি কথাগুলো সুখের কবিতা না হয়ে দুঃখের কাব্য কথা হয়ে ঝরে। সে রাতে প্রিয় স্মৃতিগুলোই বিষাক্ত তীরে প্রশ্ন ছুঁড়ে ছুঁড়ে দেয়। ঠোঁটের কোল ঘেঁষে উজ্জ্বল হাসির ঝিলিকের বদলে নীলিমার নীল রং মুখ অবয়ব জুড়ে ছেপে ওঠে বেদনার নীল রেখা। বুকের গহীনে সযত্নে লালিত হৃদয়কে ক্ষীণ ব্যথায় বিষিয়ে তোলে ভালোবাসা নামক অনুভূতিটা। দু চোখে ভেসে ওঠে সেই চিরচেনা প্রিয় মুখ। কানে একটা শব্দই প্রতিধ্বনিত হতে থাকে তার সেই কণ্ঠস্বরে। ভালোবাসি বলেছিল যে প্রিয় বিশ্বাসঘাতক। কম্পিত দু ঠোঁট চেপে উচ্চারিত হতে থাকে, তবুও ভালোবাসি।